হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন বাদে আমি একটা ফানি ভিডিও নিয়ে চলে এসেছি, রিকোয়েস্টেড ফানি ভিডিও। স্নিজিং অ্যান্ড ব্লুইং ভিডিওটা করছি জানি না স্নিজিং হবে কিনা ব্লুইং হবে কিনা সেটাও আমি বলতে পারছি না। এবার বক না করে এবার ভিডিওটা স্টার্ট করি। তোমাদের বলতে আমি ভুলে গেছি, এবছর আমি মাধ্যমিক দিয়ে 11-এ উঠবো। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। এখন প্লিজ আমাকে সাপোর্ট করো। আমার নিজস্ব ফোন নেই, আমি অন্যের ফোন দিয়ে ভিডিও করে আপলোড করি। এবার আমি স্টার্ট করছি। স্পিনটা খুলে ফেললাম। তবে কি আমি সেটাও নিজে জানি না। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। ফার্স্ট একটা হাঁচি হলো স্নিজিং। দু নম্বর স্নিজিং স্নিজিং। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল পুরো স্নিজিং বের করতে। এটা 3 নম্বর স্নিজিং হলো। তোমরা তো দেখলে 3টে স্নিজিং হয়েছে, জানি না কতগুলো হবে। এবার তোমরা দেখতে থাকো।